রাসেল আহমেদ আরো 100 টাকা উপঢৌকন করেছেন। মোট 400 টাকা 4 জন শিল্পীকে উপঢৌকন করেছেন। সবাইকে ধন্যবাদ। সেই সাথে একটি ঘোষণা, আসছে আগামী 22 ডিসেম্বর রোজ সোমবার বাস্তব খলিলুর রহমান ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে লালন সন্ধ্যা অনুষ্ঠিত হবে। উক্ত লালন সন্ধ্যায় লালন গান পরিবেশন করবেন লালন কন্যা টুকটুকি ও তার দল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন টাঙ্গাইল 7 মির্জাপুর সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত প্রার্থী জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। সেই সাথে আসছে আগামী 30 ডিসেম্বর রোজ মঙ্গলবার বাস্তব দেওয়ান খালুচান রেজভী পীর সাহেবের বাৎসরিক রস মোবারক। উক্ত রস মোবারকে বাউল গান পরিবেশন করবেন ছোট মনির সরকার এবং লতা দেওয়ান। তোর সঙ্গে আসছে 1 জানুয়ারি 2026 সাল বাস্তব হযরত উমর আলী পীর সাহেবের বাৎসরিক রস মোবারক। উক্ত রস মোবারকে বাউল গান পরিবেশন করবেন নয়ন সরকার এবং শিউলি সরকার। উক্ত বাউল গানে আপনারা সকলে আমন্ত্রিত। ধন্যবাদ। সম্মানিত দর্শক এবং এলাকার মুরব্বীরা, আজকের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধক থাকার কথা ছিলেন সিঙ্গাপুর প্রবাসী জনাব হানিফ শিকদার, উনি কর্মব্যস্ততার কারণে সিঙ্গাপুর অবস্থান করতেছেন। উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করবেন এবং আগামী দিনে ওনাকে পাশে রেখে আপনাদের পাশে থেকে ওনাকে কাজ করার সুযোগ দিবেন। এবং উনি লাইভে এই অনুষ্ঠানটি দেখতেছেন, এই অনুষ্ঠানের বন্দনা গান দেখে সন্তুষ্ট হয়ে ওনাদেরকে 500 টাকা উপঢৌকন করছেন। ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের পাঁচগাঁ থেকে আগত মায়ের সরকার সাহেবের নাতি হারিস শিকদার, আমাদের মেডিকেল স্টাফ ভাইয়েরা খুব ভালো পাঠিয়েছে। আজকে বন্দনা গানে যে সরকারের সন্তুষ্ট হয় আমাদের মেহনতি সরকারের নাতি হারিস শিকদার খুব ভালো বেশি দোয়া করেছেন, 100 টাকা ওরা দিয়েছে। ধন্যবাদ। নিয়ে যায় সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাই আমরা সালাম গ্রহণ করবে। আশা করি আজকের অনুষ্ঠানটা আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করার জন্য। তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখনো শিক্ষার জগতে আছি, শিক্ষার শেষ নেই। আপনারা আমাদেরকে উৎসাহ করলে আশা করি বইটা আপনাদেরকে ভালোভাবে উপহার দিতে পারবো। শান্তশিষ্টভাবে আমাদের বইটা দেখার চেষ্টা করবেন। আর মিউজিক স্টাফদেরকে দিয়ে দাও 200 টাকা। ধন্যবাদ। ধন্যবাদ। এখন এই শুরু হতে যাচ্ছে আজকে রাতের যাত্রা আপন দুরল।